আসসালামু আলাইকুম বিয়স এওয়ান বাংলা 100 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছি আমি আলামিন রহমান। আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। দর্শক, তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। স্ট্যাটাস 409 গভ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নাম্বার 018450688401377198584। এই নাম্বারে কল করে অনলাইন করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে এসে বিস্তারিত ভিডিওতে। এটা হলো অরিজিনাল পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের। দেখেন পাকিস্তানি, দেখেন অরিজিনাল পাকিস্তানি, মেড ইন পাকিস্তান একদম খোদাইকৃত লেখা আছে এবং বডির গায়ে খোদাইকৃত লেখা আছে। এবং অরিজিনাল পাক পারওয়াজ ব্র্যান্ডের, পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের 5 পাখার ডিজাইনেবল সিলিং ফ্যান। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর এবং আনকমন এবং নতুনত্ব, এবং 2021 এবং 2022-এর নতুন মডেল। একদম এই মার্চের আসছে বাজারে। দর্শক, অরিজিনাল পাকিস্তানি 5 পাখা পাক পারওয়াজ সিলিং ফ্যান দেখেন খুবই সুন্দর এবং আনকমন এবং নতুনত্ব। দেখেন একদম নতুনত্ব, এবং পাখা হবে 5টা পাখা। দেখেন খুব সুন্দর পাখাটা, এবং পাখাটা কিন্তু কার্ভ করা, দেখেন বাঁকা, কিন্তু বাঁকা। দেখেন দর্শক, খুবই সুন্দর, এবং বডিতে খুব গোল্ডেন ডিজাইন করা, এবং সাইডে কিন্তু খুব গোল্ডেন ডিজাইন করা আছে। দেখেন এই দেখেন খুবই সুন্দর এবং আনকমন এবং নতুনত্ব, এবং পাখার ডিজাইনটা খুবই সুন্দর এবং গোল্ডেন ডিজাইন করা। এবং দর্শক দেখেন পাখাটা কিন্তু অনেক বাঁকা, মানে কার্ভ করা, কি পাখাটা দেখতে খুব সুন্দর লাগবে এবং আনকমন এবং অনেক বাতাস দর্শক। কিন্তু আর দেখেন পাখাটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের তৈরি। পাখাটা কিন্তু অনেক চওড়া, দেখেন অনেক চওড়া এবং সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের তৈরি, যা আপনি কখনোই কালো হবে না, জং দেবে না, মরিচে পড়বে না, এবং আনকমন এবং অনেক বাতাস। যারা দর্শক বেশি বাতাসে সিলিং ফ্যান কিনতে চান, দর্শক বেশি সুন্দর ডিজাইনেবল সিলিং ফ্যান কিনতে চান, দর্শক তারা অবশ্যই এটা কিনতে পারেন, কারণ ওইটা কিন্তু অনেক বাতাস এবং ঠান্ডা বাতাস হবে, একদম ঠান্ডা এসির মতো বাতাস হবে কিন্তু, এবং সাউন্ডলেস শব্দবিহীন পাকিস্তানি 5 পাখা সিলিং ফ্যান। এবং দর্শক, এটার ভিতরে আপনি কিন্তু 3টা কালার হবে, 3টা কালার হবে। দেখেন 3টা কালার আপনি দেখাই। এটা হলো কি আপনার কালোর ভিতরে গোল্ডেন কালার, দেখেন কালোর ভিতরে গোল্ডেন কালার। আবার আরেকটা কালার আছে, মনে করেন এই দেখেন ফুল গোল্ডেন, একদম ফুল গোল্ডেন। আরেকটা কালার আছে আপনার মনে করেন অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন। দেখেন 3টা কালার কিন্তু খুব সুন্দর একটা কালার, আপনি যেটা ভালো আছে সেটাই নিতে পারবেন। এবং কালার 3টের দিকে একদম দেওয়া আছে 3টা কালার। এবং দর্শক, এটা কিন্তু এনার্জি সেভ এবং বিদ্যুৎ সাশ্রয়, কিন্তু খুবই অল্প বিদ্যুৎ খরচ হবে এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং দর্শক, আরেকটা জিনিস বলে, কোম্পানির তরফ থেকে কিন্তু 50 বছর নিশ্চয়তা দিচ্ছে, একদম 50 বছরের নিশ্চয়তা বলুন কোম্পানির তরফ থেকে। সেটা আপনি দেখেন, না দেখলে বিশ্বাস করবেন না। এই দেখেন 50 বছর নিশ্চয়তা কোম্পানির তরফ থেকে, এবং অরিজিনাল পাকিস্তানি কত দেশের সাথে মাল ইনপুট হয় সব দিকে দেওয়া আছে। এবং অরিজিনাল পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান খুবই সুন্দর এবং আনকমন এবং নতুনত্ব, এবং অরিজিনাল পাকিস্তানি দর্শক। এবং বডির গায়ে কিন্তু খোদাইকৃতভাবে মেড ইন পাকিস্তান লেখা আছে, এবং খোদাইকৃতভাবে দেখে দেন মেড ইন পাকিস্তান খোদাইকৃতভাবে লেখা আছে, এবং প্রতিটা জায়গায় কিন্তু লেখা আছে। দেখেন মেড ইন পাকিস্তান কত ওয়াট, কত আরপিএম সব লেখা আছে একেবারে। এটা আরপিএম দর্শক, দেন 340, এবং কি ওয়াট হলে গিয়ে 75 ওয়াট, মাত্র 75। এত বড় একটা সিলিং ফ্যান মাত্র 75 ওয়াট, এবং অরিজিনাল পাকিস্তানি। দর্শক, যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই এটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়, এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন দর্শক। এটা কোম্পানির তরফ থেকে 50 বছর নিশ্চয়তা, আপনাদের আমরা দেবো আরও 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। 10 ভিতরে যে কোনো সমস্যা হবে আপনি 10 বছর ফ্রি সার্ভিসিং, 10 বছর। অরিজিনাল পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের 5 পাখা আর ডিজাইনেবল সিলিং ফ্যান। আর দর্শক, কেউ যদি আপনার 4 পাখা নিতে চান, সেক্ষেত্রে কিন্তু 4 পাখাও আছে, 4 পাখাও আপনি নিতে পারবেন, 4 পাখাও আছে। 4 পাখারও ভিতরে 3টা কালার হবে, খুবই সুন্দর দেখেন এবং নতুনত্ব এবং আনকমন। দর্শক, আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট এবং সাশ্রয়ী মূল্য এবং গ্যারান্টি সহকারে। দর্শক, এটা 2021 এবং 22 সালের নতুন মডেল, খুবই সুন্দর। দর্শক, আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট এবং গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্য। দর্শক, এটা প্রাইসটা রাখবো অনলি 10,200 টাকা, মাত্র 10,200 টাকা। এবং অরিজিনাল পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান মাত্র 10,200 টাকায়। দর্শক, আমার ভিডিও দেখে কেউ যদি ঢাকার বাইরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ারের মধ্যে ফ্ল্যাট ডেলিভারি দিয়ে থাকি। কেউ যদি ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে আমরা বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
দর্শক আমার অ্যাড্রেসটা বলে দেবো, স্ট্যাটাস 409 গভ নিউ মার্কেট ঢাকা 1205, মোবাইল নাম্বার 01845061884, 01377198584। এই নাম্বারে কল করলে অন্যান্য করতে পারবেন, বাসায় বসে টাকা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক এই মহামারীতে ঘরে বসে কেনাকাটা করুন, নিজে সুস্থ থাকুন, আপনজনদের সুস্থ রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।